বাচ্চাদেরকে দেখেন বসে পড়ে খাবার খেতে পারছে, যেটা আমরা টিভিতে দেখি সেটা এখন ওরা লাইভ দেখতে পাচ্ছে। এটা ওদের জন্য একটা বিরাট বড় একটা এক্সপিরিয়েন্স। সুন্দর লাগছে। যখন ওরা হয়তো এই বিষয়টা লিখতে যদি কিছু বলা হয় দেখে গেল সেই জন্যই যাতে ওরা কিছু লিখতে গেলে বা কিছু জানলে যখন এটা পরবর্তীতে কখনো টিভিতে বা বইতে পড়বে তখন ওরা বুঝতে পারবে যে না আমরা এটা নিজের চোখে দেখে গেছিলাম। যে জিনিসটা আমরা ছোটোবেলায় আগে সবসময় শীতকালীন ছুটির সময় যখন নিজেদের দেশের বাড়ি বেড়ানো যেতে হতো তখন আমরা বড়টা এই যে তাকে কীরকম লাগছে, মানে কেমন ভালো লাগে অনুভূতি যদি তো এই যে ধরেন সাধারণত আমরা বড়রা যারা এমনি সময়ই পাই না এদিকে নাই সন্ধ্যা পাখির আবাসস্থল সংকুচিত হচ্ছে। একটা বিষয় জানাতে চাই, যে বিষয়টা হলো আমাদের আমরা প্রজেক্ট হচ্ছে আমাদের নেচারে হেলদি ইকোলজি। বাই